이게 좀더 어느 정도 내려가는 걸로 봐요. 말가리 무슨 죽지 그렇게 알아서 하면 শালা তুই একটা নিজের গায়ে নিয়ে দেখ কিরম লাগে Ha ha ha.